কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আমি জয় তোমাদের সাথে, আর তোমরা দেখছো চলো খেতে যাই। তো আজকে একটা দারুণ দিন, পুরো মেঘলা দিন, বাট আজকে কিন্তু আমার ফিলিংসটা খুব নস্টালজিক। এবং আজকে মানে একজন নতুন মানুষের সাথে তোমাদের পরিচয় করাবো, যার সাথে আমার আলাপ হলো 25 বছর পরে, ঠিক আছে। এবং ফোনে কথা হয়েছিল 2-3 দিন আগে, এবং তারপর আমরা প্ল্যান করছিলাম যে আজকে মিট করব, দেখা করব এবং তোমাদের সাথে সেই জন্য আলাপ করাবো, ঠিক আছে। আমার ছোটোবেলার বন্ধু, ঠিক আছে, সুদীপ্ত, ঠিক আছে, সুদীপ্ত আয়, ঠিক আছে। এ হচ্ছে আমার ছোটবেলার বন্ধু সুদীপ্ত, ঠিক আছে। তো ওর সাথে আমার বহুদিন মানে যোগাযোগ ছিল না, এবং প্রায় কম বেশি 25 বছর, প্রায় 25 বছর, এবং একদম আগের মতোই আছিস, খুব একটা পরিবর্তন আগের মতোই আছি। হ্যাঁ, দেখে আমি চিনতেই পেরেছি। একটু হচ্ছিল প্রথম দিকে যে এতদিন বাদে দেখা, তুই কিভাবে একটা মানে ক্যাচি ব্যাপার এসছে কি আমার ক্যাচি। অবশ্যই নেই কিন্তু আমি মানে ভাবিনি তুই আমাকে কিভাবে নিবি, কিভাবে আর কি অ্যাকসেপ্ট করবি। সেটা তুইও কিন্তু মোটামুটি একই রকম আছিস। হ্যাঁ, খুব বেশি চুলটা একটু পড়ে গেছে, এই ঠিকই, সব একই আছে। অনেকদিন পর দেখা, অনেক দিন কথা মনে পড়ছে। अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है। অনেক কথা মনে পড়ছে, সেই স্কুলের পর তোর সাথে সেইভাবে যোগাযোগ নেই, দেখা এদিক দিয়ে হাঁটি। হ্যাঁ, স্কুলে মানে আমাদের সময়টা কিন্তু অন্যরকম ছিল। একদম তখনকার আর এখনকার সময় সত্যি অনেক ডিফারেন্স, চারিদিকে সবকিছু আমরা ফিল করি, সবকিছু। ইভেন বন্ধুত্বটা অনেক পাল্টে গেছে। আমি আমাদের যে নেক্সট জেনারেশনের দিকে দেখি, ये बड़ी अच्छी बात कही आप। তাদের বন্ধুত্বের কনসেপ্ট, তাদের চিন্তা ভাবনা, তাদের মানে কি বলবো, তাদের কনসেপ্ট ভাবনা চিন্তা, যেভাবে তারা মেশে আর আমরা যেভাবে মিশতাম, আমাদের আলাদা অপশন ছিল। এদের কম্পিউটারের জন্য, গেমিং এর জন্য বা আদার্স ফেসবুক হোয়াটসঅ্যাপ করেই জীবন কেটে যাচ্ছে। থ্যাঙ্কস টু সোশ্যাল মিডিয়ার জন্য তোর সাথে আমার আলাপ হয়েছে, আমার যোগাযোগ একদমই। এবং আজকে সোশ্যাল মিডিয়ার জন্যই আমরা কিন্তু, এবং আজকে সুদীপ্ত কিন্তু বলেছে যে না খেয়ে যাবে না, খাওয়াতেই হবে। বলছে এতদিকে খেয়ে বেড়াচ্ছিস নিশ্চয়ই তো এটা খাওয়ার উপর প্রোগ্রাম করছিস শুনে আমার নিশ্চয়ই। এবং আমি আমার ভিডিওগুলো দেখিস, মানে ভালো লাগে। হ্যাঁ, নিশ্চয়ই দেখি, কেন দেখবো না। আমি লাইক করি, সাবস্ক্রাইব করেছি, সবই করেছি, এবং আমি এটা কারো চোখের নিজের সামনে দেখতে চাই বলে আজকে আমি তোকে বললাম তাহলে হ্যাঁ এরকম একটা কনসেপ্ট হোক। সো আজকে তোমাদের সাথে কি খাবো সেগুলো তো শেয়ার করবোই। সুদীপ্তর সাথে প্রচুর আড্ডা হবে আর খাওয়া দাওয়া হবে, বাট শুরুটা কিন্তু মাটির ভারে চা দিয়ে, ঠিক আছে, তাই হোক, কারণ একটা নস্টালজিক ফিলিং, ঠিক আছে। সো চা দিয়ে শুরু করা যাক। একটা স্পেশাল জায়গা তোমাদের সাথে শেয়ার করছি, মাটির ভারে চা। বন্ধুরা, আমাদের চা এসে গেছে, তো আমরা চা খাবো। সুদীপ্ত, টেক ইওর চা। হ্যাঁ, থ্যাংক ইউ। সুদীপ্ত আবার লিকার চা খায়, আর আমি খাই দুধ চা। তো মাটির ভারের চা, চুমুক দিয়ে। আর এই চাটা রয়েছে এখন, এটা আমাদের ক্যামেরাম্যানের জন্য। তো সাগর পরে খাবে চাটা, তো আপাতত চিয়ার্সটা করে নে। চিয়ার্স। 25 বছর পর চা, প্রথম দেখার পর আমরা প্রথম চা খাচ্ছি। প্রথম দেখার পর প্রথম চা। বেশ ভালো বানিয়েছে। আমরা এই মুহূর্তে রয়েছি পাটুলিতে, ঠিক আছে। সো জায়গাটা খুবই সুন্দর, পাটুলি স্টেশন। সো পাটুলি পুলিশ স্টেশনের জাস্ট অপোজিটে। তো এখানে একটা চায়ের দোকান আছে, ওখানেই বসে আমরা একটুখানি মানে চা খাচ্ছি আর কি। তো আড্ডাও দিচ্ছি, চাও খাচ্ছি। পুরোনো দিনের কথা মনে পড়ে। আচ্ছা ভাই, একটা মনে আছে মানে সেই আমি আমার মুখে জাস্ট কথাটা নিলে, একটা সময় আমরা ভাবতাম হ্যাঁ যে লোকে যখন এরকম চায়ের দোকানে চা খাতো বা কিছু খেত, আমরা যখন দেখতাম আর ভাবতাম যে এরা কত বড় লোক। আমাদের ধারণাটাই মানে কনসেপ্টটাই কিরকম অদ্ভুত ছিল যে মানে 5 টাকা থাকলেও পকেটে বলতো বাবা বিশাল ব্যাপার। তো এর মধ্যে বাড়ি থেকে প্রত্যেকদিন টাকা নিয়ে আসে, অনেক কিছু খেতে দিতে পারে। আমাদের তো 10 টাকা থাকতো, তাকে তো মনে ভাবতাম আমরা কোটিপতি ভাবতাম, বিশাল একটা ব্যাপার। 10 টাকা 5 টাকা আমাদের কাছে তখন অনেক সব। আর বিশ্বাস করবি না, যেদিন ধর বাড়ি থেকে মানে টিফিন আনতাম না, পয়সা নিয়ে এসেছি, সেদিন যে কিনে খাবো, মানে ওইটার ফিলিংটাই আলাদা। সেদিন সবাই তাকে হিংসা করতাম আমরা, যে ওই টাকা নিয়ে আসতো বাড়ির খাবার না এনে,
কিনে খাবে, টাকা দিয়ে কিনে খেত, তাকে আমরা যে অন্য গ্রহের প্রাণী মনে করতাম, কি না কি তার কি না কি ব্যাপার এইসব আমরা ভাবতাম। সেটাই ভাবতাম যে যখন আমরা আমাদের বয়স কম ছিল তখন হয়তো চিন্তা ভাবনাগুলো কেমন অন্যরকম ছিল। সে আমার মনে আছে স্কুলে তোর মানে আমাদের যে লোহার গেটটা ছিল না, ওই ফাঁক দিয়ে মানে লুচি আলুর দম বিক্রি হতো, 5 টাকা না কত করে ঘুগনি, মশলা মুড়ি, হ্যাঁ মানে 5 টাকায় বোধহয় 3টে লুচি আলুর দম, এরকম ছিল মানে ব্যাপারগুলো, মানে ভাবাই যায় না সত্যি। এখন আমরা দিনে মানে রোজ কোথাও না কোথাও খাই আর সেই দিনগুলোর কথা মনে পড়ি। স্কুলের না মানে এখনকার যে স্কুল, আমি না এই কালচারটাও দেখি না এখনকার স্কুলে, কিন্তু পাবি না। এখন মানুষের মধ্যে কম্পিটিশনটা এত বেড়ে গেছে, বাচ্চাদের মধ্যে সেই জিনিসটাকে কম্পিটিশন আমরা জোর করে সেটা ঢুকিয়ে দিচ্ছি। তাদের যে ন্যাচারাল গ্রোথটা, তাদের যে স্বাভাবিকভাবে বেড়ে ওঠাটা, সেটা অনেকটা হ্যাম্পার হচ্ছে এবং খুব মানুষ সেলফ সেন্টার, বিশেষ করে আত্মকেন্দ্রিক হয়ে যাচ্ছে। সেটাই সবাই মোবাইলে, ল্যাপটপে, কম্পিউটারে অনেক বেশি সময় কাটায়, মানুষের থেকে মানুষ অনেক দূরে হয়ে যাচ্ছে, যেটা কিন্তু ঠিক নয়। ঠিকই। সো ঠিক আছে বন্ধুরা, আমরা আমাদের চাটা শেষ করি, তারপর নেক্সট কি খাওয়া যায় তোমাদের সাথে শেয়ার করছি। I know you told your friend you're not okay, and tell me what's wrong and why you never said you felt that way. Guess you're trying to stay strong and fake. ঠিক আছে, তাই তো সুদীপ্ত? একদম। আচ্ছা, এই দোকানটার নাম কিন্তু P12, ঠিক আছে, P12। এটা একদম যে লোকেশনটা সেটা হচ্ছে 45 বাস স্ট্যান্ড এবং BRWS হসপিটাল, তার ঠিক সামনেই একদম। তো পাটুলির দিকে এলে তোমরা কিন্তু এখানে ট্রাই করতে পারো। এখানে কিন্তু তন্দুর আইটেম প্রচণ্ড ফেমাস, ঠিক আছে। এবং তুই কি খেয়েছিস সেখানে কখনো আগে? না, এর আগে খাসনি তো? এবং তুই আজকে দেখেছিস, সেটা খাওয়া হয়নি, তো আজকে ট্রাই করে দেখ। মানে এরা কিন্তু তন্দুর এই কাবাবের জন্যই কিন্তু এটা ফেমাস, ঠিক আছে। সো এবং এক্স্যাক্ট অ্যাড্রেসটা আমি ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দেবো তোমাদের সাথে। আচ্ছা, আমি কি অর্ডার করেছি একটু ক্লোজ থেকে দেখাতে বলবো। সেটা হচ্ছে, এটা হচ্ছে চিকেন মালাই কাবাব অর্ডার করেছি, যেটা আমার হাতে রয়েছে, আর সুদীপ্তর হাতে রয়েছে চিকেন টেংরি কাবাব, ঠিক আছে। সো প্রথমে সুদীপ্ত আমাদের স্পেশালিস্ট আজকে, ঠিক আছে। তো স্পেশালিস্ট সুদীপ্ত খেয়ে বলবে যে টেংরি কাবাবটা কেমন খেতে, ঠিক আছে। সো সুদীপ্ত, লেটস গো। প্রথমে একটু লেবু দিয়ে নিচ্ছি, তাহলে আরও ভালো লাগবে, আরও সুস্বাদু লাগবে, খেতে অনেক ভালো লাগবে। এই হচ্ছে পিসটা, ভালো করে দেখুন, ঠিক আছে। পুরো মশলাটা খুব ভালোভাবে মেল্টিং হয়েছে এবং যে কামড় দিচ্ছি এবং খুব নরম হয়েছে, একদম মাখনের মতো, জাস্ট মুখে দিলাম, অসাধারণ। আপনারা অবশ্যই আসুন এবং ট্রাই করে দেখুন কি সুন্দর। এখানে ভালো খেতে, অসাধারণ, এক কথা অসাধারণ। আচ্ছা, মানে মোটামুটি সেদ্ধটাও ভালো হয়েছে, একদম একদম। সো P12 এ কিন্তু চিকেন টেংরি কাবাব মাস্ট ট্রাই, ঠিক আছে। ওকে, সো এবারে আমি একটু ক্লোজ থেকে দেখাতে বলবো যে মালাই কাবাব, ঠিক আছে। দেখো মালাইটা উপরে কীরকম রয়েছে, করে তুলে নিলাম। লাজবাব। এক সেকেন্ড বলছি, পুরো মাখন, কোনো কথা হবে না, সত্যি অসাধারণ, দারুণ। চিকেনটা ভেতর থেকে দেখো কতটা টেন্ডার, প্রচণ্ড ভালোভাবে সেদ্ধ হয়েছে, মশলাটা ভেতর অব্দি ঢুকেছে, মানে মুখে দিচ্ছি পুরো মেল্ট হয়ে যাচ্ছে, বুঝলি তো? একদম কোনো কথা হবে না। এই যে 6 পিস মালাই কাবাব, সেটার প্রাইসটা হচ্ছে 240, বুঝলি? আচ্ছা, 240। আর টেংরি কাবাবটা 2 পিস, এটা হচ্ছে 160। মানে এটা কিন্তু হাফ প্লেটে দুটো থাকছে। কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই, তার জন্য আমার মনে হচ্ছে প্রাইসটা একটু হাই না, অন্য স্লাইড একটু সামান্য একটু হাই আছে, কিন্তু আমার মনে হয় খাওয়ার পরে আর হাই লাগবে না, খাওয়ার পর ঠিকই লাগবে। মানে তোমরা কিন্তু যথেষ্ট স্যাটিসফাইড হবে, ফুললি স্যাটিসফাইড হবে, এক কথা। তো আমরা খাওয়া দাওয়াটা শেষ করি, আর তারপরে নেক্সট আবার কি খাওয়া যায় দেখা যাচ্ছে, প্ল্যান করছি আমরা, সেটা চিন্তা ভাবনা করছি, দেখা যাচ্ছে, শেয়ার করছি।
তো গরমে গলা ভেজাতে লাস্টে চলে এসেছি লস্যি, তাই তো? লস্যি গরমের দিনে লস্যি হবে না এটা হতে পারে না। আর কাবাব খাওয়ার পরে মানে একটুখানি ঝাল ফাল লাগছিল আমাদের, তো সুদীপ্ত বললো যে তাহলে কি করা যায়, একটু শরীর আর মনকে ঠান্ডা করার জন্য আমরা একটু চিল করার জন্য আমরা একটুখানি লস্যি ট্রাই করতে দেখতে। চিয়ার্স। আচ্ছা, এই লস্যির ওপরে আবার দেখো চকলেট দেওয়া হয়েছে, চকলেট দিয়ে সুন্দর করে, এবং এটা স্টার শেপ, আমারটা হচ্ছে হার্ট শেপ। ওটা আবার হার্ট শেপ, ঠিক আছে, দুটো শেপ আবার আলাদা। তো লোকেশনটা কোন জায়গায় বলে দিই তোমাদের, যে পাশেই হচ্ছে অ্যান্ড্রুজ কলেজের ঠিক পাশেই কিন্তু এই লস্যির দোকানটা সুন্দরভাবে এখানে ভাড় দিয়ে সাজানো রয়েছে, দেখতেই পাচ্ছ পেছনে, ঠিক আছে। সো তাহলে খেয়ে দেখা যাক নাকি? অবশ্যই। মনে হচ্ছে প্রাণ ফিরে পেলাম, শরীর এবং প্রাণ জুড়িয়ে গেল। অসাধারণ দারুণ হয়েছে দাদা, দারুণ হয়েছে লস্যি। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আমাদের এই আড্ডা চলতে থাকবে, কারণ অনেক দিন পর দেখা হয়েছে, বুঝতেই পারছো। তো আমাদের নিজেদেরও কিছু আমরা টাইম কাটাবো ভেবেছি, তো কোথাওটা যাবো। সো তাহলে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কি করতে হবে? অবশ্যই লাইক দিতে হবে, বেল আইকন প্রেস করতে হবে এবং সাবস্ক্রিপশন করতে হবে। তো সাবস্ক্রাইব করে দিও, আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে এখানে তোমরা খেয়েছো কিনা। আর যদি না খেয়ে থাকো তাহলে অবশ্যই গড়িয়ার দিকে এলে অ্যান্ড্রুজ কলেজের পাশে লস্যিটা কিন্তু মাস্ট ট্রাই। অবশ্যই একবার খেয়ে দেখো, দেখো এই গরমের দিনে খেলে যথেষ্ট। অবশ্যই। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।